যেটা করব এটা আসলে খুব যে একেবারে নতুন কিছু বা আহামরি কিছু তা না। আমরা হচ্ছে কোন কোন জিনিসগুলো খেয়াল রাখতে হয় বা নর্মালি কোন জিনিসগুলো হচ্ছে মানুষজন ভুলে যায় কিংবা ঝামেলা করে, ওই জিনিসগুলো নিয়েই আসলে কিছু কথাবার্তা বলবো। যেমন নদী পারাপারের অঙ্কে তোমাকে যদি বলে যে একটা নৌকা দিয়ে নদী পার হতে হবে, সেক্ষেত্রে তুমি জানো যে কিছু জিনিস তোমার অলরেডি জানা আছে, তুমি এগুলো নিয়ে হচ্ছে অনেক অনেক হিসাব নিকাশ অলরেডি করেছো। যেমন সর্বনিম্ন দূরত্বে যদি নদী পার হতে হয়, তখন এই শর্তটা মেনে চলতে হয়। আলফা যে অ্যাঙ্গেলটা স্রোতের সাথে নৌকার বেগের, মনে করো স্রোত হচ্ছে এটা আর নৌকার বেগ হচ্ছে এটা, তাহলে আলফা অ্যাঙ্গেলটা হচ্ছে এই যে এইটা পাশের ছবিতে যেটা আমরা এঁকে দেখাচ্ছি। এই বরাবর কিন্তু সে নৌকা চালায়, এই বরাবর যে যায় তা কিন্তু না, এই বরাবর সে নৌকাটা চালায়। সো সর্বনিম্ন দূরত্বে নদী পার হওয়ার জন্য কজ ইনভার্স ভি বাই ইউ, এটা হতে হয় হচ্ছে আলফা। তো এখানে ছোট্ট একটা মাইনাস বাদ পড়ে গেছে, আমি মাইনাসটা এখানে দিয়ে নিচ্ছি, কজ ইনভার্স মাইনাস ভি বাই ইউ, এটা হতে হয় আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে ইউভি ঠিক মতো হয়তো ডিফাইন করা নাই, তোমরা বুঝতে পারতেছো না। আমি পরের পেজে এটা আবার আলাদা করে লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তো আমি এখানে আলাদা করে একটা পেজ নিচ্ছি, সবাই এটা একটু ভালো করে দেখো। যদি এটা হচ্ছে নদী হয়, তোমরা অনেকে চ্যাট বক্সে লিখছো যে ভাই এটা বুঝি নাই বা ওইটা ঝামেলা বা এটা এরকম ওইটা ওরকম, আমি সব কনফিউশন ক্লিয়ার করে দিচ্ছি। মনে করো এটা হচ্ছে নদী, এর প্রস্থ হচ্ছে ডি। এখান থেকে কোন একটা বোট বা সাঁতারু কেউ একজন রওনা দিল। এদিকে যদি ইউ হয়, ইউটা হচ্ছে স্রোতের বেগ, আর এটা হচ্ছে নদীর যে প্রান্ত থেকে রওনা দিল ঠিক অপর প্রান্ত পর্যন্ত একটা স্ট্রেট লাইন। এখন নৌকা চালিয়ে তুমি যে কোনো দিকেই যেতে পারো আসলে, তাই না? তো তুমি যে কোনো দিকেই যদি যাও, র্যান্ডমলি আমি যদি যে কোনো একটা অ্যাঙ্গেল ধরি, তুমি স্থির পানিতে ভি বেগে নৌকা চালাতে পারো। ইউ আর ভি এর মাঝখানে অ্যাঙ্গেলটা যদি আলফা হয়, তাহলে আমরা জানি যে ওভারঅল তোমার এক্স অক্ষ বরাবর যেই বেগ সেটা হবে হচ্ছে ইউ প্লাস ভি কজ আলফা, তাই না? আর ওভারঅল ওয়াই অক্ষ বরাবর যেই বেগ ছবিতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হবে হচ্ছে ভি সাইন আলফা। তো এগুলোর মাধ্যমেই তো আমরা হচ্ছে নদী নদী পার হই। তাহলে এখানে যদি আমি চিন্তা করি যে আচ্ছা তাহলে নদী পার হওয়ার জন্য টাইম কতটুকু হওয়া উচিত, সেটা অবভিয়াসলি চলে আসে ডি বাই ভি সাইন আলফা। এইখানেই তুমি যদি সাইন আলফার ভ্যালু ম্যাক্সিমাম করে দাও, তাহলে টি এর ভ্যালু মিনিমাম হয়ে যায়। তাহলে টি এর ভ্যালু মিনিমাম করতে গেলে সাইনের ভ্যালু ম্যাক্সিমাম করা লাগে, আর সাইনের ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে ওয়ান। সেটা কখন হয়? আলফা যখন 90 ডিগ্রিতে থাকে। সো এই যুক্তিতে আমরা হচ্ছে লিখেছিলাম যে আলফা যখন 90 ডিগ্রি তখন ডিটা হচ্ছে মিনিমাম হয়। সো সরি, টিটা হচ্ছে মিনিমাম হয়। তো টি মিনিমামের বেলায় তোমার আর কোনো কিছুই চিন্তা করা লাগবে না, ডিরেক্ট ডি বাই ভি, আর কিচ্ছু তোমাকে চিন্তা করতে হবে না। কিন্তু যদি তুমি সোজাসুজি নদী পার হইতে চাও, সোজাসুজি বা সর্বনিম্ন দূরত্বে, তখন তোমার এক্স অক্ষ বরাবর বা নদীর স্রোত বরাবর কোনো বেগ থাকা যাবে না। তার মানে তখন ভি এক্স এটা হইতে হবে জিরো। তো ভি এক্স এর ভ্যালু তো আমরা জানি ইউ প্লাস ভি কজ আলফা। তাহলে সেখান থেকে কজ আলফা টুকুকে যদি আমরা আলাদা করে নেই, তাহলে কজ আলফা ইকুয়ালস চলে আসে মাইনাস ইউ বাই ভি, তাই না? সো এইখান থেকে আলফা ইকুয়ালস আমরা লিখেছিলাম কজ ইনভার্স মাইনাস ইউ বাই ভি, এইটা। সো এটা হচ্ছে ফর্মুলাটা। তো তুমি ফাইনালি এতটুকুই মনে রাখতে পারো, এতে কোনো সমস্যা নাই। এছাড়া আরেকটা জিনিস আছে, যে কোনো সময়ে এক্স অক্ষ বরাবর তার অতিক্রান্ত দূরত্বটা কতটুকু হবে? ভি এক্স ইন্টু টি, ভি এক্স ইন্টু টি, তাই না? যদি টি মিনিমাম হয় তখন এটাকেই আমরা হচ্ছে পার্শ্বীয় সরণ হিসাবে ধরি। তাহলে পার্শ্বীয় সরণের বেলায় আমরা হচ্ছে এই টি এর জায়গায় কি বসাবো? টি মিনিমাম ডি বাই ভি, এটা বসাবো। এটা বসাই দিলে আমরা পেয়ে যাবো পার্শ্বীয় সরণ কতটুকু। সো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা দেখতে পাই যে টি মিনিমাম যখন আমরা বলি, তখন তো হচ্ছে এই আলফাটা 90 ডিগ্রি, এই পার্টটুকু আর থাকে না, এই পার্টটুকু আর থাকে না, ইউ ইন্টু ডি বাই ভি থাকে। এই এইগুলোই হচ্ছে ইন জেনারেল নদী পারাপার সংক্রান্ত কথাবার্তা। আচ্ছা, আমাকে অলরেডি ইফতেখার জিজ্ঞেস করেছে যে ভাইয়া টি ম্যাক্স কি পসিবল? আচ্ছা, টি ম্যাক্স হচ্ছে এখানে আসলে কিছু মিন করে না। কারণ তুমি যদি হচ্ছে স্রোতের বিপরীতে নৌকা চালাও, তাহলে কি জীবনেও নদী পার হইতে পারবা? পারবা না। তাহলে ওই ক্ষেত্রে টি কত আসলে? টি হচ্ছে অসীম হয়ে যাচ্ছে, ইনফাইনাইট হয়ে যাচ্ছে। তো এই জন্য টি ম্যাক্স আসলে হচ্ছে কিছু মিন করতেছে না এই জায়গায়। আর যদি আমরা হচ্ছে এই শর্তটার দিকে একটু তাকাই, তাহলেই বুঝতে পারবো যে স্রোতের বেগ যদি কোনো মতে সাঁতারুর বেগ বা নৌকার বেগের চেয়ে বেশি হয়ে যায়, আলফার কোনো বাস্তব মান নিয়ে আসে না। আর আলফার কোনো বাস্তব মান আসে না মানে হচ্ছে
এটা আসলে সম্ভবই না, এইটুকুই। তো এই যে আগের পেজটাতে আমরা আসলাম, আলফা ইকুয়ালস কজ ইনভার্স মাইনাস ইউ বাই ভি। সর্বনিম্ন সময়ের জন্য আলফা হচ্ছে 90 ডিগ্রি এবং টাইমটা হচ্ছে ডি বাই ভি। আর সর্বনিম্ন দূরত্বের জন্য হচ্ছে, বা যে কোনো সময়ের জন্যই, টাইমটা হচ্ছে ডি বাই ভি সাইন আলফা। এগুলোই এখানে হচ্ছে ছোট্ট করে সুন্দর একটা ছকের মধ্যে লেখা আছে। এটাই আমরা এখানে হচ্ছে একটু আলাদা করে দেখলাম, এক্সপ্লোর করলাম। সো এই সংক্রান্ত কিছু প্রবলেম আমরা চাইলে এখন সলভ করে ফেলতে পারি। আর অনেকে জিজ্ঞেস করেছো যে লব্ধি বেগ দিয়ে আমরা যদি ডিভাইড করি সেটা কি মিন করে। লব্ধি বেগের ব্যাপারটা একটু বলি। তোমরা জানো যে এরকম যে কোনো অ্যাঙ্গেলে যদি আমি রওনা দেই, তখন লব্ধি বেগটা যদি হয় ধরো আর, আর যদি আমাদের লব্ধি বেগ হয়, আর এর ভ্যালু কত হবে? √ইউ² প্লাস ভি² প্লাস 2uv কজ আলফা। সো শুধুমাত্র 90 ডিগ্রিতে থাকলে লব্ধি বেগটা হয় √ইউ² প্লাস ভি²। অন্য সময় এই 2uv কজ আলফাটা থেকেই যায়। সেক্ষেত্রে টোটাল ও কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা আমরা কিভাবে পাই? সেটা হচ্ছে নদী পার হওয়ার যে টাইমটুকু, ডি বাই ভি সাইন আলফা, এই সময়টুকু ধরে সে হচ্ছে আর বেগে যেতে থাকে। তাহলে এটা হচ্ছে তার টোটাল অতিক্রান্ত দূরত্ব, যে কোনাকুনি সে যে দূরত্বটা অতিক্রম করে সেটা। তো এখানে যেহেতু সরল রৈখিক, এটাই এই ক্ষেত্রে আমরা সরণ বলতে পারি আর কি। সো তোমার প্রশ্নের উত্তরটা আমরা এখানে দিয়ে দিলাম। আচ্ছা,